পৃথিবী ঘুম বাংলা গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম টু মাই নিউ আজিরা ব্লগ। সো বেসিক্যালি আজকে হচ্ছে 21 সেপ্টেম্বর অ্যান্ড আজকের দিনে আমাদের RS64 যাত্রা শুরু। আর এই ভিডিওটা মেবি হইতেছে RS64 সবার কাছে অনেক প্রিয়, কারণ হইতেছে এই ভিডিওটা করা হয়েছিল মেবি RS-এর হয়তো 2-1 দিন বাকি ছিল তখন, কারণ তখন একটা ভারী বৃষ্টি পড়তেছিল অ্যান্ড ওই সময় আমাদের ইংলিশ এক্সাম হয়েছে, যেটা আমি দেই নাই কারণ আমি হইতেছে মহাখালীতে পেরে গেছি। সো ওইটার জন্য ভালোই প্যারা খাইতে সবাই, অ্যান্ড আমি হইতেছে ওই টাইমে ভালো এনজয় করছি এবং এই ব্লগগুলো করছি। সো বেসিক্যালি আজকে আমি দেখাবো যে আমরা কী কী মোমেন্টস টার্কে এনজয় করছি, বেসিক্যালি সবাই একসাথে বৃষ্টিতে ভিজছি, কীভাবে হইতেছে ফোনকে মানে বাঁশ মেরে হইতেছে টার্কে এনজয় করা যায় সেটাও শিখছি, এটা একটা জিনিস। তারপর হচ্ছে আমি স্পেশালি থ্যাঙ্কস দিব হুমায়রাকে, কারণ তার একটা ছাতা ছিল যেটা আমাকে দেওয়ার কারণেই বেসিক্যালি এই ভিডিওসগুলো আমি শ্যুট করতে পারছিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে এই ভিডিওর মধ্যে আমি স্পেশালি একটা থ্যাঙ্কস জানাবো অন্তরকে, যার ল্যাপটপ না থাকলে হয়তো আমি এত বড় একটা ভিডিও আমি এডিট করতে পারতাম না। এই ভিডিওটা বেসিক্যালি 90 জিবির ছিল অ্যান্ড এটাকে এডিট করে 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 আমি সো স্পেশাল থ্যাঙ্কস টু অন্তর অ্যান্ড রুবায়েত, মানে আমার রুমমেট এখন বেসিক্যালি সে যদি না থাকতো তাহলে হয়তো মানে আমি এই ভিডিওটা করতে করতে নিজের এই যতটুকু চুল বাকি আছে এটাও ছিঁড়ে ফেলতাম। মানে এটা এত কমপ্লিকেটেড হয়েছে যে আমি নিজেও বুঝি না যে কোনটা ছেড়ে কোনটা রাখবো, কারণ একটা মোমেন্টকে আমি যদি বাদ দিতে যাই, মানে যেটা আপনারা সামনে দেখবেন, যদি আমি একটা মোমেন্টকে বাদ দিতে যাই তাহলে হচ্ছে অনেক স্পেশাল অনেক প্রিশিয়াস মেমোরিজ বাদ পড়ে যাচ্ছে। আমি কী করবো? সো এমনও কিছু সিচুয়েশন পাইছি যেটা রাখবো কি রাখবো না সেটা নিয়েও কনফিউজ ছিলাম। সো যারা যারা ভিডিওতে আসেন আমাকে গালাগালি দেওয়ার আগে সরি, স্পেশালি সরি ওকে, যে আপনাদেরকে আমি ভিডিওতে এভাবে রেখেছি, রিপ্রেজেন্ট করেছি। আপনারা হয়তো রিয়েল লাইফে এমন না, বাট ওর সময় এরকম ছিলেন, সো আমি ওরকমই রেখেছি, মানে নো ফিল্টার অ্যান্ড এটা কোনো স্ক্রিপ্টেড স্টোরি না। সো আশা করি সবাই অনেক এনজয় করুন ভিডিও দেখতে। বেশি বকবক করে ফেলেছি, এত বকবক করলে তো মানুষ আবার দেখবে না। তো মেইন ভিডিওতে যাওয়া যাক। ওকে
কিন্তু সুন্দর যাবা না ওই যে ওই যা আমি আজকে ফালিয়েছি ওকে ওরে ধর ওরে ধর যায় না ও ভাই দিবেন বাচ্চা কোনটা টার্গেট কোনটা ভাই Samira, quinto, রিঙ্গিরে ভালা রিঙ্গিরে ভালা আমি তো পরে নাই তো
রিঙ্গিরে ফালা আমি জিততে হ্যালো বলো আমাকে বৃষ্টির মধ্যে ভিজতেছিলাম আমার কাদা একদম চোখের মধ্যে লাগে চোখ লাল করে দিয়েছে ইউ ক্যান সি দ্যাট দেখা যাচ্ছে এখন আমি সব কাছে ডিফেন্স দিব যা রে এই হুমা ভিজা ওরা ফালা রিঙ্কি এভাবে শহীদ হয়ে গেল এবারে হুমায়রা শহীদ হয়ে গেল এবার দুজন মিলে সাইফুল Oh,
Yeah.